এটা হচ্ছে ইন্ডিয়ার পাহাড়। আপনারা দেখুন, খুব মজা পাবেন দেখে, আমার বিশ্বাস। কারণ এই পাহাড়টা যদিও আমি আপনাদেরকে জুম দিয়ে কাছে থেকে দেখাইতেছি, কিন্তু এটা অনেক দূরে। আপনারা কতটুকু বিশ্বাস করবেন আমি জানি না, কিন্তু অনেকটা উপরে উঠতে হয়েছে আমার এই ভিডিওটা করতে যায়। অনেক অনেক উপরে উঠতে হয়েছে, পুরো একটি পাহাড়ের উপরে। কিন্তু তারপরও আমি গাছগুলোর জন্য স্বচ্ছভাবে দেখাতে পারছি না। কিন্তু আমরা যেই পাহাড়টাতে আছি সেটার নাম হচ্ছে কমলা বাগান। আমি আপনাদের দেখাচ্ছি। এই দেখেন আমি যে জায়গায় আছি, এটা সম্পূর্ণ পাহাড়ের উপরে। এই দেখেন একটা ওয়াচ টাওয়ার আছে, যেটার উপর আগে পর্যটকরা উঠা তারপর দেখতে পারতো। ওই যে দেখেন ইন্ডিয়ার পাহাড়, আমি দেখাচ্ছি আরেকটা সাইড, অনেক সুন্দর মাশাআল্লাহ। কি দেখাবো, দেখানোর মতো তো তেমন কোনো কিছুই পাইতেছি না। এই যে দেখেন, এগুলা হচ্ছে ইন্ডিয়ার পাহাড়, দেখছেন? ও, কত দূর থেকে জুম দিয়ে নিয়ে আসলাম। তবে মোবাইল ফোন ক্যামেরা থেকে বা যে কোনো ক্যামেরাই হোক, তার চাইতে যদি কোনো লোক নিজের চোখে একবার প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য দেখার সৌভাগ্য হয়, ভালোই হয়। দেখেন এটা হচ্ছে ওয়াচ টাওয়ার, এটা এখন বিপজ্জনক। আগে এটার উপরে উঠে আপনি ইন্ডিয়ার অনেক কিছুই দেখতে পারবেন, ইন্ডিয়ার বিজিবি টাওয়ার থেকে শুরু করে যা আছে সব। কিন্তু এটা এখন আসলে মানুষ এখন আইসা পরিবেশ নষ্ট করে, ছেলেমেয়েরা একসাথে আসে, বিভিন্ন ধরনের বাজে কাজে লিপ্ত হয়, যার জন্য এইগুলা সহ এই শ্রীমঙ্গলের আরও অনেকগুলা স্পট ছিল। এই দেখেন এগুলা সব পাম গাছ। এই পাহাড়টার মধ্যে মূলত পাম গাছ এবং কমলা বাগান, এই দুইটা জিনিস দিয়েই পাহাড়টা ভরা। আর যা আছে সব গজারি গাছ, অনেক বড় বড় গজারি গাছ আছে, অনেকগুলা গাছ। দেখেন এটা পাহাড়ের উপরে, কোনো মাটি, কোনো দুর্বা ঘাস নেই। এই যে এখন দেখেন দেখেন কত বড় বড় টাওয়ার, পাহাড়, এই সবগুলা ইন্ডিয়ার পাহাড়। এই যে আমি যা দেখাচ্ছি, মানে ওইখানে যদি একটা মানুষও থাকতো আমার মনে হয় আমি দেখাতে সক্ষম হতাম। কিন্তু এটা কতটা দূরে আমি আপনাদেরকে বোঝানো, মানে মুখে বলে বোঝানো কোনোভাবেই সম্ভব নয়। এই দেখেন আমি দেখাচ্ছি সামান্য এই পাহাড়টা কত দূরে, খেয়াল করুন। আস্তে আস্তে জুমের মধ্যে খেয়াল করলে দেখতে পারবেন পাহাড়টা কত দূর থেকে আমি আনছি, অনেক দূর। এই সবগুলা পাহাড় ইন্ডিয়ার, শুধুমাত্র ছোট ছোট যে কয়টা টিলা আছে সেগুলোই হলো সব। আরো দেখা যায় ছোট ছোট ঘর, এই যে কোথায়, আমি তো এনতে ঘর দেখতেছি না। সোজা সামনে, সোজা ওই সামনে একটা টিনের ঘর, এই যে সোজা। আচ্ছা আমি আপনাদেরকে আরেকটু দেখানোর চেষ্টা করছি ইন্ডিয়ার গারদের ঘর। এই যে দেখুন পাম গাছের পাতার মধ্যে আমি দেখাচ্ছি একটু, এই দেখেন খেয়াল করলে এখানে দেখতে পারবেন ছোট্ট একটা ঘর দেখা যাচ্ছে, জি সবুজের ভিতরে সাদা, এরকম অনেক অনেক অনেক। ওই যে দেখেন টিনের চাল দেখা যাচ্ছে, খুবই ছোট করে দেখা যাচ্ছে সবুজের মাঝখানে। এটা অনেক দূরের, যদিও খালি চোখে দেখা সম্ভব কিন্তু মোবাইল ফোনে ক্যাপচার করা সম্ভব না। কিন্তু তারপরও সাধ্যের মধ্যে যতটুকু সম্ভব চেষ্টা করেছি। আপনারা চাইলে এই পাশেও দেখতে পারেন, আমাদের মতো অনেক পর্যটক আসছে, অনেক পর্যটক আসছে আমাদের মতো, সবাই দেখতে আসছে।
এই দেখুন আমরা কত উপরে উঠছি, আপনাদেরকে নিচটা দেখালে অবাক হয়ে যাবেন যে পাহাড়গুলো এত উঁচু। কাজ চলে নাকি? এই যে দেখেন এইখানে আমাদের কইলাম না সবাই আছে, তারা পাহাড়ের উপরে ওঠার পরে হাঁপাইতাছে, হা হা হা। এবার এই দেখেন এখানে কেউ হাঁপাচ্ছে না, আরাফাত মিথ্যা কথা বলতেছে। আপনারা দেখেন পাহাড়গুলা কতটা ভালো লাগতে পারে, আকাশ যেন মিশে গেছে, সবুজের সমারোহ। দেখেন তো, আপনাদেরকে খেয়াল করলে দেখানো যাবে দুইটা টাওয়ার দেখা যাচ্ছে। কোথায় টাওয়ার? এই যে না, এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি দুটো টাওয়ার। এই দেখেন এই দুটো টাওয়ারই ইন্ডিয়ান মোবাইল ফোন কোম্পানির। দেখতে পাচ্ছেন আমরা কত কাছে আছি? চেষ্টা করলে যাওয়া সম্ভব, কিন্তু অনেক বাধা বিঘ্ন পেরিয়ে যাওয়াটা মনে হয় ভালো হবে না। ওই যে আপনাদেরকে ইন্ডিয়ান গরু কোথায় দেখলাম বন্ধু? সিফাদা জিম গাছ, এক গাছের সিফাদা না, আঙ্গুলের সোজা চিপাদা হয় যে এটা আঙ্গাও ফুন্ডা উপর দিকে। আচ্ছা ওই হলো আঙ্গুলের ফাঁক দিয়ে এই যে এই যে ক্ষেত কানির মধ্যে নামাত। সত্যিকার অর্থে বলতে কি, কিছু টাকা খরচ হলেও আনন্দটা সীমাহীন। এক কথায় বলতে গেলে আমার কাছে খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। যাদের পাহাড় পর্বত সবুজ ভালো লাগে তারা আসতে পারেন। খুদা হাফেজ, গুড বাই।